আমার কমফর্ট জোন থেকে আমার প্রিয় মানুষের জন্যে লেখা কিছু কথা। আমি স্বপ্ন দেখেছি তোমার দেবদূতের সৌন্দর্য দিয়ে আমার চোখ শীতল করার, তোমার স্বর্গীয় সুবাস দিয়ে আমার ফুসফুস পূর্ণ করার, তোমার মিষ্টি মৃদু ফিসফিস দিয়ে আমার কানকে আনন্দিত করার, তোমার দাগহীন চকচকে ত্বকের দ্বারা আমার স্পর্শকে প্রশমিত করার এবং তোমার চকচকে মুখের স্বাদ দিয়ে আমার স্বাদের কুড়িকে পুরস্কৃত করার। স্বপ্ন দেখেছি পঞ্চ ইন্দ্রিয়কে তোমার গুণাবলী দিয়ে ধন্য করার, তোমার স্নেহময় অঙ্গভঙ্গিতে সিক্ত হয়ে আলতো করে আমাদের বদ্ধ দেহগুলিকে সুন্দর বাগানে জোছনার নিচে স্বপ্ন দেখেছি শান্তিতে বসে তোমার হাত ধরে কাঁধে মাথা রেখে একলা রাতে হ্রদের স্তব্ধ জলের পাশে ঝকমকে জোছনায় রাতের আকাশ তলে তারার আলোয় আশীর্বাদ বর্ষণ করে আমাদের উপর অনেক দূরে নিত্য জীবনের তাড়াহুড়ো ক্ষণিকের স্বর্গীয় সৌন্দর্যে পরিপূর্ণভাবে সিক্ত আর আমার তোমার পাশ থেকে ঢালা সীমাহীন স্নেহ। আমার স্বপ্ন সত্যি হওয়ার সাথে সাথে আমরা দুজনে আজ ভালোবাসার বন্ধনে আবদ্ধ। যখন থেকে আমি তোমার সাথে যোগাযোগ করেছি, আমি ভেতর থেকে আরও স্পন্দনশীল এবং সুখী অনুভব করেছি। তুমি আমার হাসতে শুরু করার একমাত্র কারণ। এখন শুধু ঠোঁটের মধ্যে আটকে থাকে না হাসি, এখন ঠোঁট থেকে সুখ ছড়িয়ে পড়েছে আমার সারা শরীরে। তোমার কারণে আমার সব দিন রাত যেন কেমন মায়াবিনী লাগে, অদ্বিতীয় লাগে। তুমি আমার হৃদয়ের স্পন্দন, আমার বন্যতম কল্পনাগুলো যেন কেমন দূরে সরে গেছে। তোমায় ঘিরে আমার কত সুন্দর সুন্দর স্বপ্ন, ইচ্ছে, আশা। তুমি আমার স্বপ্নের পরী, তুমি আমার কষ্টের উপশম, তুমি আমার নেশা, তুমি আমার আবেগ, তুমি আমার সামনে এগিয়ে নিয়ে যাওয়ার একমাত্র কারণ। তুমি সেই থমকে থাকা যেখানে আমার অস্থির মন স্বর্গীয় শান্তি পায়। তুমি আমার মনকে উচ্ছল রেখে থাকা সেই মায়াবিনী। তুমি সেই অনুপ্রেরণা যা আমার হাত দৃঢ়ভাবে ধরে এবং যখন আমি মন খারাপ করি তখন আমাকে রাস্তায়, আমাকে ঠিক ট্র্যাকে ফিরিয়ে আনো। তুমি সেই আদরের আলিঙ্গন যা চারপাশের সব বোঝা কেমন যেন কেড়ে নেয়। তুমি বিধাতার অনন্য সৃষ্টি, যার নেই কোনো অপূর্ণতা। তুমি আমার সমস্ত ইন্দ্রিয়ের ট্রিট, তুমি দেবদূত সৌন্দর্য, আমার সমস্ত অনুভূতিকে কেমন যেন ফায়ার করে দাও এবং আমাকে সবসময় তোমার জন্য ব্যাকুল করে তোলো। তুমি মোহময়ী ফুলের গুচ্ছ আর আমি প্রজাপতি, তোমার রূপ সুগন্ধে উন্মত্ত হয়ে, তোমার অমৃত নিতে উন্মত্ত হয়ে থাকি। তুমি চকলেটে ডোবানো চেরি এর মতো, যাকে খুব আদর করে এক কামড় দিতে ইচ্ছে করে। নিঃশ্বাসের যেমন বাতাস প্রয়োজন, গাছের প্রয়োজন সূর্যালোক, জীবের জন্য যেমন জল প্রয়োজন, আমার জন্য বিশেষ প্রয়োজন তুমি। আমি হাসি কিংবা কাঁদি, তোমায় খুঁজে ফিরি যেমন পা নিচের মাটিকে যেমন খুঁজে বেড়াই। এই মুহূর্তে একসাথে থাকলেও পরিস্থিতির পরিবর্তন হতেই পারে। ভবিষ্যতে হয়তো আমরা একসাথে থাকবো না। স্বপ্নের রহস্যময় জগতে একসাথে চলতে চলতে হয়তো আমরা হারিয়ে যাব অপ্রত্যাশিতভাবে, নয়তো নিয়তি আমাদের পথ ঘুরিয়ে দিতে পারে।
একসাথে থাকার এই সুখ হয়তো চিরদিন থাকবে না। তোমার কোথাও যাওয়ার দরকার হতে পারে, আমারও অন্য কোথাও যাওয়ার প্রয়োজন থাকতে পারে। দৃশ্য যতই হোক না কেন, তবুও আমি তোমার জন্যে অপেক্ষা করব, অপেক্ষা করব। আমি সবসময় তোমার জন্য ব্যাকুল থাকব। মৃত্যুর আগে পর্যন্ত তোমার ভাবনা আমার অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকবে। কাল তুমি থাকো কিংবা না থাকো, সব অনুমতি তোমার থেকে নেওয়া হোক কিংবা না হোক, তবুও তুমি আমার হৃদয়ের স্পন্দিত জোরে জোরে বাঁচবে। তুমি আমাকে একা ছেড়ে চলে গেলেও আমি অপেক্ষা করব তোমার হৃদয়গ্রাহী আবেগ সাগরের তীরে। আশা নিয়ে ঢেউ উঠে কোনো এক সময় আমাকে আবার সমুদ্রে ডুবিয়ে দেবে। চলে গেলেও দূরে, যখনই তুমি আমায় ডাকবে, আমায় মনে করবে, আমি আসবো মৃদু বাতাসের বেশে, শীতল করে দেব তোমায়, স্বর্গীয় সুখ দেব। আমি তোমার ভীষণ ভালোবেসে সেই সুবাস বেশে আসবো, আর ফুসফুস ভরে তোমার মাঝে থাকবো। বৃষ্টি বেশে আসবো তোমায় ভেজাতে, আদর করে পাষণ্ড করে আবেগ মনে করিয়ে দেব তোমায়। আমি তোমার ক্ষুধা নিবারণ করে তোমার মনের শান্তি ফিরিয়ে আনতেই পুষ্ট হয়ে আসব। আমি জল বেশে আসব তোমার তৃষ্ণা মেটাতে, ভেতর থেকে তোমায় শীতল করতে। তোমার নরম ভেজা চামড়ার প্রতিছবি হয়ে আমি ফিরে আসব হীরের মতো চকচক করে। মুগ্ধকর চোখে ধরা অপরূপ সৌন্দর্যে তোমার মন আনন্দিত করতে আমি প্রকৃতি মাতৃমায় মিশে যাব। আমি ঋতুর বেশে তোমার জীবনে রং আনব। উষ্ণতা, শীত, ব্যথা প্রতিটি অনুভূতিতে আমি তোমার সতর্কতাকে সুরসুরি দেব। সারা জীবন আমি এইভাবেই তোমার পাশে থাকব, আমৃত্যু।